স্নিগ্ধ সকাল, মেঘলা একটি দিন। আকাশটা দেখে খুব ভালো লাগছে। ইতিমধ্যে আপনি আপনার সকালের সব কাজ সেরে নিচ্ছেন। ইচ্ছে হচ্ছে মাছ ধরতে, যেমন বলা তেমন কাজ। নৌকা নিয়ে বের হয়েছে, কিন্তু হঠাৎ প্রচণ্ড জোরে বজ্রপাত শুরু হয়েছে। এই অবস্থায় জীবন নিয়ে বেঁচে থাকা দায়। আপনি একটি হ্রদের মাঝখানে মাছ ধরছেন। হঠাৎ আপনার মুখের মধ্যে একটি ধাতব স্বাদ আছে। আপনি আপনার হাতের চুলগুলো শেষ পর্যন্ত দাঁড়িয়ে অনুভব করতে পারেন। এত বড় মেঘ কোথা থেকে এলো? হঠাৎ সাদা আলোর একটি বড় ফ্লাশ আপনার কাছাকাছি একটি নৌকাকে আঘাত করে। বজ্রপাত কখন সবচেয়ে বেশি আঘাত হানে? বজ্রপাত হতে চলেছে কিনা তা আপনি কিভাবে বলতে পারেন? এবং বজ্রপাত থেকে বেঁচে থাকার আপনার সম্ভাব্য উপায়গুলো কি? চলুন আমরা ধাপে ধাপে সব আলোচনা করি। ঝড় আসছে কিনা সেই ব্যাপারে আবহাওয়া প্রতিবেদনের উপর নির্ভর করতে পারে। কি হাসি আসছে? ভাবছেন স্নিগ্ধ বৃষ্টি মিষ্টি আবহাওয়ার কথা ভাবছি? তাহলে থামুন। জি, এখন নিশ্চয়ই বুঝতে পারছেন। এই রিপোর্ট আপনাকে স্থানীয় বজ্রপাতের ঘটনা সম্পর্কে জানাবে। কিউমুলোনিম্বাসের মেঘগুলি লম্বা, উজ্জ্বল এবং সাদা। আপনি যদি এটিকে দ্রুত গঠন হতে দেখেন, তাহলে মনে রাখবেন একটি বজ্রঝড় তৈরি হচ্ছে এবং এটি বজ্রপাত ক্রমবর্ধমান বাতাস ঝড়ের কাছাকাছি আসার লক্ষণ। জেলেরা জানেন সন্ধ্যার সময়টি মাছ ধরার মোক্ষম একটি সময়। এই সময়টিতে বজ্রপাত বেশি শুরু হয়। নাসার বিজ্ঞানীরা অনুমান করেন যে সন্ধ্যাকালীনই বেশি লেক মার্কাইবোতে বজ্রপাত হয়, যা মিনিটে 24 বার, আর এটি 9 ঘন্টা পর্যন্ত হয়। রোগ নিয়ন্ত্রণ ও প্রতিরোধের জন্য কেন্দ্রের সুপারিশগুলি দেখুন। হেপাটাইটিস ও টাইফয়েডের জন্য আপনাকে টিকা নিতে হতে পারে। ভেনেজুয়েলা এবং মার্কাইবো শহরে দুর্ভাগ্যক্রমে সহিংস অপরাধ বেশি। যেখানে আপনি থাকবেন সেই স্থানে আপনাকে সবসময় সতর্ক থাকতে হবে এবং দামি গয়না ও দামি আসবাবপত্র বা দামি জামা কাপড় পরবেন না, যা তাদের মনোযোগ আকর্ষণ করতে পারে। আর সম্ভব হলে খুব বেশি নগদত্ব বহন না করে একটি বিশ্বস্ত ট্যুরিস্ট কোম্পানিকে ভাড়া করুন। এই অবস্থায় সাবধান, বের হবেন না। স্থির শক্তি বাতাসকে পূর্ণ করে। এখানেই আপনি আপনার বাহুতে একটি শারীরিক শিহরণ অনুভব করতে পারেন। বজ্রপাত আপনার কাছাকাছি শুরু হতে কয়েক সেকেন্ডের ব্যাপার মাত্র। আপনার চারপাশে কখর শব্দ বা কম্পন শোনা একটি খারাপ লক্ষণ। মানে এই বস্তুগুলোর মধ্য দিয়ে একটি বৈদ্যুতিক প্রবাহ রয়েছে। এই সংঘর্ষ এড়াতে আপনার এবং বস্তুগুলির মাঝে কিছুটা দূরত্ব রাখুন। বাতাসে ক্লোরিনের অনুরূপ গন্ধ বা স্বাদ নেওয়ার একটি ভালো লক্ষণ, কারণ এটি সম্ভবত বৈদ্যুতিক স্রাব দ্বারা পূর্ণ। আর যদি এটি স্বাদ দাতব হয়ে যায়, তাহলে আপনি ইতিমধ্যে কিছু বৈদ্যুতিক প্রবাহ অনুভব করেছেন।